আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেল জাহানস ব্লগস পিডিতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের ব্লগটি দেখার জন্য। আজ শনিবার সকাল থেকে ব্লগটা ভিডিও করা শুরু করেছি। সকালে নাস্তা খাওয়া হয়ে গেছে। আর এখন যেহেতু শুক্র শনি ২ দিন সাপ্তাহিক ছুটি, সেই সুবাদে আজকেও একটা সাপ্তাহিক ছুটির দিন। তাই সকালবেলাটা একটু অবসর আছি। ভাবলাম অবসর সময়টা একটু বারান্দায় সময় কাটিয়ে নিই। বারান্দার গাছগুলো যে মরা পাতা আছে সেগুলোকে পরিষ্কার করে দিয়েছি। সেই সঙ্গে সবগুলো গাছে পানি দেওয়া হয়ে গেছে। আর আজকে রান্নাবান্নারও তেমন কোনো ঝামেলা নেই। সপ্তাহে ২ দিন ছুটি থাকলেও শুক্রবারই একটু বেশি করে রান্নাবান্না করে রাখি যাতে শনিবার দিন রান্নার ঝামেলাটা না থাকে। আর রান্নার ঝামেলা না থাকলে কিন্তু সংসারের অর্ধেক কাজ এমনিতেই কমে যায়। এই তো বারান্দার কর্নারের গাছগুলো নিচের দিকে যে স্নেক প্লান্টটা আছে সেখান থেকে দেখলাম যে নতুন একটা স্নেক প্লান্টের চারা গজাচ্ছে। তো বারান্দা থেকে এখন চলে আসলাম রুমে। আজকে যেহেতু রান্নার ঝামেলা নেই তাই ভাবলাম ড্রয়িং রুমের সোফার সিটের কভারগুলো ধুয়ে দিই। কভারগুলো একটু বেশিই নোংরা হয়ে গেছে। কভারগুলো অবশ্য বেশ আগেই ভেবেছিলাম যে ধুয়ে দেব, কিন্তু মানহা অসুস্থ থাকার কারণে আর কভারগুলো খোলা হয়নি আর ধোয়াও হয়নি। আর আমাদের এমনিতেও দিনের বেশিরভাগ সময় কিন্তু বসার ঘরেই কাটে। আর মানহা অসুস্থ থাকা অবস্থাতেও দেখা গেছে যে ড্রয়িং রুমে সোফার উপরেই সারাদিন শুয়ে বসে টিভি দেখেছে, তাই কভারগুলো বেশ নোংরা হয়ে গেছে। আর এই যে সোফার কভারগুলো ধোয়ার ক্ষেত্রে আমি যেটা করি, কভারগুলোর যে চেন আছে সেটা সম্পূর্ণ লাগিয়ে সাইডের দিকে একটু খোলা রাখি। এতে করে যা হয়, ধোয়ার পরে কভারগুলো একটার সঙ্গে আরেকটা খুব বেশি দলা পাকিয়ে যায় না, আর ওয়াশিং মেশিন থেকে বের করে নেওয়াও সহজ হয়। এই তো দেখতেই পাচ্ছেন কভারগুলোর চেইন লাগিয়ে সাইডের দিকে একটু খোলা রেখেছি যাতে ভেতরের দিকটাও পরিষ্কার হয় আর বাইরে থেকেও কভারগুলো একটার ভেতর আরেকটা ঢুকে না যায়। তো একে একে সবগুলো সিট কভারে দেওয়া হয়ে গেছে। ৫ সিটের সোফার জন্য মোট ১০টা সিট কভার আছে এখানে। আর পাশাপাশি কুশন কভারগুলো আজকে ধুয়ে দেব, কারণ মানহা সোফার উপরে যখন শুয়েছে তখন কুশনগুলোকে বালিশ হিসেবে ব্যবহার করেছে, তাই কুশন কভারগুলো কিন্তু বেশ ভালোই নোংরা হয়েছে। আর কুশন কভারগুলো কিন্তু একদম সুতি কাপড়ের উপর সুতোর এমব্রয়ডারি করা, তাই এগুলোকে একটু সাবধানেই ধুয়ে নিতে হয়। আর আজকে এই সবগুলো কভার ধোয়ার ক্ষেত্রে আমি পাউডার এবং লিকুইড ২ ধরনের ডিটারজেন্টই ব্যবহার করব। আমি সার্ফ এক্সেল ম্যাটিকের লিকুইড ডিটারজেন্ট নিয়ে নিয়েছি। এটা টপ লোড মেশিনের জন্যই তৈরি করা হয়েছে। ৫০০ ml এর একটা বোতল। তো একটা ৫০০ ml এর বোতল কিনে নিলে ১ মাস অনায়াসে কাপড় ধোয়া যায়, আর কাপড়ও বেশ ভালো পরিষ্কার হয়। সেই সঙ্গে কাপড়ের মধ্যেও বেশ সুন্দর একটা সিল্কিনেস আসে। আর সেই সাথে আমি সার্ফ এক্সেলের পাউডার ডিটারজেন্টও ব্যবহার করব। তো প্রথমে আমি সার্ফ এক্সেলের পাউডার দিয়ে দিচ্ছি ৪ চা চামচ। তারপর সার্ফ এক্সেল লিকুইডের সাথে যেই মেজারিং কাপটা আছে তার ১.৫ কাপ পরিমাণে সার্ফ এক্সেল লিকুইডও দিয়ে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন পাউডার ডিটারজেন্ট আর লিকুইড ডিটারজেন্ট দুটোই কিন্তু আমি সরাসরি কাপড়ের উপর দিচ্ছি। এতে করে যখন ওয়াশিং মেশিনে পানি ঢুকবে ফেনাটা খুব ভালো হবে। আর পাউডার ডিটারজেন্টটা ডিটারজেন্ট বক্সের মধ্যে দিলে যেটা হয়, পানি আসার পর পাউডারগুলো অনেকটা দলা পাকিয়ে যায় আর কাপড়গুলো ধোয়ার পরেও দেখা যায় কাপড়ের মধ্যে পাউডার থেকে যায়। তো ডিটারজেন্ট দেওয়া হয়ে যাওয়ার পর ওয়াশিং মেশিনের ঢাকনা লাগিয়ে দিয়েছি। এখন ওয়াশিং মেশিন অন করে দেব। প্রথমে পাওয়ার সুইচ অন করে দিয়েছি। এখন আমি ফাংশন মোড সিলেক্ট করে নেব, আর আমি নরমাল ফাংশন মোডটাই সিলেক্ট করে নিচ্ছি। কারণ নরমাল ফাংশন মোডে ওয়াশিং মেশিন সেন্সরের সাহায্যে কাপড়ের ওজন অনুযায়ী ওয়াশিং টাইম, ওয়াটার লেভেল, রিনজিং টাইম এবং স্পিনের স্পিডগুলো নিজেই ঠিক করে নেয়। হয়তো অনেকের মনে ধারণা হতে পারে যেহেতু কভারগুলো বলেছি একটু বেশি নোংরা, তাহলে কেন জিন্স বা হেভি মোডটা সিলেক্ট করিনি। সেক্ষেত্রে যেটা হয়, যেহেতু কুশন কভারগুলো সুতি কাপড়ের, অতিরিক্ত স্পিডের কারণে কাপড়গুলোর যে এমব্রয়ডারি আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই নর্মাল মোডটাই সিলেক্ট করে নিয়েছি। আর এই তো ওয়াশিং মেশিন নিজেই সেন্স করে নিচ্ছে কাপড়ের ওজন কত, আর সে অনুযায়ী কিন্তু এই তো ওয়াশিং টাইম সিলেক্ট হয়ে গেছে ৪২ মিনিট। সেই সঙ্গে ওয়াটার লেভেল সিলেক্ট করেছে ৪, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে সোফার কভারগুলোর ওজন খুব বেশি হয়নি। আর এই তো ওয়াশিং টাইম সিলেক্ট হয়েছে ১৩ মিনিট। এই ১৩ মিনিট করে কিন্তু ২ থেকে ৩ বার ওয়াশিং হয়। সেই সঙ্গে রিনজিং ১ মিনিট করে দেখাচ্ছে। রিনজিংও কিন্তু ২-৩ বার হয়ে থাকে। আর স্পিনিং দেখাচ্ছে মিডিয়াম, অর্থাৎ মিডিয়াম স্পিডে ডাবটা ঘুরবে।
অলরেডি কিন্তু ওয়াশিং মেশিনে পানি ঢোকা শুরু হয়ে গেছে, সেই সঙ্গে ওয়াশিং টাইমটাও কিন্তু কাউন্টডাউন হওয়া শুরু হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন আরও ৪১ মিনিট লাগবে ওয়াশিং কমপ্লিট হতে। তো এখন অপেক্ষা করব ৪১ মিনিট। এই তো আবার ভিডিও করছি। সোফার কভারগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। ওয়াশিং মেশিনে ইলেকট্রিসিটি কানেকশন অফ করে দিয়েছি, তারপর ওয়াশিং মেশিনের ঢাকনাটা খুলেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন সোফার সিট কভার আর কুশন কভারগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। সবগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। সিট কভারগুলো দেখে অবশ্য বোঝা যাচ্ছে না এগুলোর কালারের কারণে, তবে কুশন কভারগুলো কিন্তু দেখে বেশ ভালো বোঝা যাচ্ছে যে খুব সুন্দর পরিষ্কার হয়েছে। ময়লা হয়ে এগুলোর কালার কিন্তু একটু লালচে হয়ে গিয়েছিল, এখন কিন্তু পরিষ্কার হয়ে একদম সাদাটে হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন সিট কভারগুলো চেইন লাগিয়ে দেওয়ার কারণে সবগুলো কিন্তু একটা থেকে আরেকটা আলাদা হয়ে আছে, যার কারণে ওয়াশিং মেশিন থেকে বের করে নিতেও বেশ সুবিধা হচ্ছে। তো সব কাপড় ওয়াশিং মেশিন থেকে বের করা হয়ে গেছে। এখন ওয়াশিং মেশিনের ভেতরে যে ম্যাজিক ফিল্টারটা থাকে সেটা খুলে আমি একটু পরিষ্কার করে নেব, কারণ কাপড় ধোয়ার পর কাপড়ের মধ্যে যে আলগা সুতো বা ময়লা থাকে সেগুলো ফিল্টারটার ভেতরে এসে জমা হয়। তো আমি এই কাজটা প্রতিবার ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার পরেই করে থাকি, এতে করে ফিল্টারটা পরিষ্কার থাকে। আর পরের বার যখন কাপড় ধোয়া হয় তখন ফিল্টারের ময়লাগুলো আর কাপড়ে চলে যায় না। এই তো ফিল্টারটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এটাকে আবার ওয়াশিং মেশিনে যথাস্থানে লাগিয়ে দেব। তারপর ওয়াশিং মেশিনের ঢাকনাটাকে আমি আধা ঘন্টা খোলা রাখবো, এতে করে ভেতরে ডিটারজেন্টের যে স্মেলটা থাকে সেটা দূর হয়ে যায়। আর এই যে সোফার সিট কভার আর কুশন কভারগুলোকে বারান্দায় তারে ছড়িয়ে দিয়েছি। তো এগুলো পুরোপুরি শুকাতে 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগবে, যেহেতু ওয়াশিং মেশিনের টাপটা স্পিন হওয়ার সময় কাপড় কিন্তু প্রায় 60 থেকে 70% শুকিয়ে যায়। তাই ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার পর কাপড় শুকাতে খুব একটা সময় লাগে না। আর এই কভারগুলো খুলে আমি সোফায় আবার আরেক সেট কভার লাগিয়ে দিয়েছি, সুতরাং এগুলোকে আজকে আর সোফায় লাগানো হচ্ছে না। শুকানোর পর এগুলোকে আলমারিতে তুলে রাখবো, পরবর্তীতে যখন আরেক সেট কভার ধুয়ে দেওয়া হবে তখন এগুলোকে আবার সোফায় লাগিয়ে নেব। আর এই তো দেখে কতটুকু বোঝা যাচ্ছে জানি না ক্যামেরায়, সিট কভারগুলো আর কুশন কভারগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর ওয়াশিং মেশিনে এই কাজগুলো করে নিলে কিন্তু গৃহিণীদের কষ্ট অনেকটাই লাঘব হয়ে যায়, কারণ সোফার কভার, বিছানার চাদর আর জানালার পর্দার মতো ভারী কাপড়গুলো ধোয়াটা যেমন কষ্টসাধ্য তেমন সময়সাপেক্ষ ব্যাপারই। বিশেষ করে যাদের বাসায় হেল্পিং হ্যান্ড নেই তাদের বাসায় যদি একটা ওয়াশিং মেশিন থাকে তাহলে এই কষ্টকর কাজগুলো কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়, আর গৃহিণীদের অনেকটা সময়ও বেঁচে যায়। আর ওয়াশিং মেশিন কিন্তু মোটেই বিলাসী বস্তু নয়, বরঞ্চ এটা আমাদের প্রতিদিনের কঠিন কাজগুলোকে সহজ করার একটা উপকারী বন্ধু। আর দেখলেনই তো আজকে রান্নার কাজ না থাকায় ঘরের খুব দরকারি একটা কাজ সেরে নিলাম। তো আপনারাও এভাবে ওয়াশিং মেশিনে খুব সহজেই সোফার কভার আর কুশন কভারগুলো ধুয়ে নিতে পারেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।